ওয়েলকাম এভরিওয়ান টু মাই চ্যানেল। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সর্দি কাশি কমানোর জন্য একটি ঘরোয়া টোটকা। ঋতু পরিবর্তনের জন্য আমাদের অনেকেরই এই সমস্যাটি হয়ে থাকে। সর্দি এবং কাশি লেগেই থাকে ছোট ছেলে মেয়েদের। তো এই টোটকাটি ব্যবহার করে আপনারা সেই রোগ থেকে উপশম পেতে পারবেন। আমার নিজেরও প্রচুর ঠান্ডা লেগেছে এবং আজকে আমি এই টোটকাটি নিজেও ব্যবহার করব। তো আপনাদের সঙ্গে শেয়ার করছি, চলুন শুরু করি। এই ঘরোয়া ঔষধ বা টোটকাটি তৈরি করতে আমাদের প্রয়োজন হবে উদ্ভিদের পাতা বা বনজ ঔষধি। তো এর জন্য আমাদের প্রয়োজন হবে তুলসী পাতা এবং বাসক পাতা। তুলসী পাতা তো আমরা সবাই চিনি, এবার চিনি আসুন বাসক পাতা। এই যে এটা হলো বাসক পাতা, এর গাছটাও আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, এই গাছটি হলো তুলসী গাছ এবং এই যে গাছটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাসক পাতার গাছ। তো এর থেকে আমরা পাতা সংগ্রহ করব এবং ভালোভাবে পরিষ্কার করে এটাকে আমরা কাজে লাগাবো। দেখতে পাচ্ছেন আমি পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি পাতাগুলোর থেকে রস বের করে নেব, কারণ এর রসটাই আমাদের কাজে লাগবে। আপনারা চাইলে বেটে এর থেকে রস বের করতে পারেন অথবা ব্লেন্ডারে দিয়েও কাজটা করে নিতে পারেন। আপনাদের সুবিধা মতো আপনারা করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার রস করা হয়ে গিয়েছে এবং এর সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি কয়েকটা গোলমরিচ এবং লবঙ্গর গুঁড়ো। গোলমরিচ এবং লবঙ্গ আমাদের গলার কাশি কমাতে খুবই সাহায্য করে এবং এর সাথে আমি সামান্য স্বাদের জন্য একটুখানি লবণ দিয়ে দিয়েছি। এর স্বাদটা সামান্য তেতো হবে, কিন্তু এটা খুবই উপকারী। আপনি কয়েকদিন খেলেই বুঝতে পারবেন যে আপনার সর্দি কাশি কতটা কমে গিয়েছে। তো আমার ঘরোয়া টোটকাটি তৈরি করা শেষ। আপনারা এখন এটা নিয়মিত ব্যবহার করবেন এবং এর ফলাফল কি হয় সেটা নিজেরাই বুঝতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং করোনাকালীন সময়ে অবশ্যই বাহিরে মাস্ক পরে বের হবেন।